संगठन में 84 करोड़ ब्रजमंडल धाम परिक्रमा करते करते जहाँ पर हम लोग उपस्थित हुए हैं, यह राक्षस कही है। गौरी मिशन के हृदय माना जाता है, माना जाता है। जलरस सर्वरस सार तारक या रवि यथा उज्जल राशि सिंगारस के उज्जल रस का होता है। हरी सिंगारस रस बिना रास नहीं होती। ये अतीब दुर्लभ स्थान बनाया जाता है। ब्रह्मा आदि बड़े बड़े देवता लोगों की ही अगम्य स्थान कहा जाता है। क्योंकि राजस्थल में सबकी प्रवेश अधिकार नहीं होते। दूसरी की बात छोड़ दीजिए, शिव शिव ब्रह्मा जी तो कहते हैं जद गोकुलोपी कतो उंगली रजो की सब। वृंदावन में मेरा जन्म होना तो संभव ही नहीं है। जद गोकुले ओपी नंद गोकुल जानी जहां पर कृष्ण के बाल लीला हुई थी वहीं पर मेरे जन्म हो। और वो भी कैसे ना, वहीं पर जो घर में जो झाड़ू देते हैं झाड़ूदारनी कहा जाते हैं, झाड़ू देने वाली है। ब्रजवासी के घर में झाड़ू देने के बाद अपने घर में जो पत्थर रखा जाता है उस पत्थर के ऊपर पैर रगड़ करके पैर साफ आदि करते हैं। वह पत्थर हो करके मेरा जन्म हो जाए। कौन बोल रहे हैं? ब्रह्मा जी कह रहे हैं। हाँ बांग्ला तो बोल छी, तो बांग्ला बोला है हिंदी बोला है दूटे ही बोला है, एक धैर्य धारण करूँ। हमारा जेखने उपस्थित होला यही हलो राजस्थली, एटा हे ब्रह्मादि बड़े बड़े देवतागण दुर्लभ। ओ बांदर देखें ना दिखे देखें, तो बांदर देखले बांदर हुए जन्मग्रहण करते हुए चश्मा रखबें ना, वो बांदर गुलो तो काज करबे, तो बांदर काज करछे बोले अपनी बांदर काज करबें ना कि एई दिके देखुन आमी तो देखछि ना आपनाके नो देखछि। हाँ आमी आपनादे देखछि आर आपनारा आमाके देखुन, ठीक आछे ना। हाँ बंदर देखबे ना, वो बंदर काज जा करे करुक, ओर नामई तो बंदर। अरे वृंदावन है बंदर, वो भी गंगा जल कहा जाता है उसके, कोई चिंता मत। हाँ विश्वास हो जाए तो ठीक है, कोई बात नहीं। हाँ से भगा दो। कथा बोलने दिन देंगे। सुनो ब्रह्मा आदि बड़े बड़े देवताओं की ये अत्यंत दुर्लभ स्थान कहते हैं। ये साधारण स्थान नहीं है, राधा कृष्ण की गोपियों की ये मिलन स्थल है। हम लोग सुनो, अरे वो काज करने दो, क्या करने है? अरे ऊपर दिखे तकाओ तो हाथ वाले मुखे पड़ी जाए ना, ऊपर दिखे तकावे ना, एखन की करे वो तो ऊपर आछे। देखुन आमरा गोविंद देव के दर्शनेर पश्चात आमरा की करलाम, ब्रह्मकुंड दर्शन करलाम, जेई ब्रह्मार तपस्या स्थली बला है। आबार ओइखाने आबार अनेक लीला हुए छे, सुंदर लीला हुए छे। देखुन एक समय शिवजी प्रार्थना करेछिलेन पूर्णमासी पूर्णमासी देवीर काछे, आमिओ गोपीगणेर रास दर्शन करब, रासेर मध्ये प्रवेश करब। যেমন আপনারা কালকে গিয়েছিলেন বেলবনে নারদ ঋষির মুখে এই ব্রজগোপিনীর সঙ্গে কৃষ্ণের রাসলা শ্রবণ করে লক্ষ্মী লক্ষ্মী দেবীর ও হৃদয়ের মধ্যে লোভ জেগেছিল যে আমিও
গোপীগণের মত কৃষ্ণের রাসের মধ্যে প্রবেশ করব, কিন্তু তা হয় নাই সেগুলো কথা শ্রবণ করেছেন। তাই বলা হয়েছে শিবজিও কি করলেন, তিনি পূর্ণমাসী দেবীর কাছে প্রার্থনা করলেন যে আমি কৃষ্ণের এই রাসের মধ্যে প্রবেশ করব। হ্যাঁ, তখন পূর্ণমাসী দেবী কি করলেন, শিবজিকে ওই যে কুণ্ড দর্শন করলেন, যে কুণ্ডের মধ্যে আপনারা আসমন নিলেন, যেই কুণ্ডকে বলা হয় ব্রহ্মকুণ্ড বলা হয়, ব্রহ্মার তপস্যা স্থলীও বলা হয়, ওই কুণ্ডের মধ্যে পূর্ণমাসী দেবী কি করলেন, শিবজিকে ডুবে দিলেন। দেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে শিবজি সুন্দর গোপী রূপ ধারণ করলেন। এখন বললেন যাও এইখানে গিয়ে বসো, এই যে আপনারা এই স্থানে এসেছেন, এই অত্যন্ত দিব্য অপ্রাকৃত স্থান, ওই ঈশানকণ রয়েছে, ঈশানকণকে বলা হয় দেবস্থলী হয়, ঘরের মধ্যে ঈশানকণকে বলা হয় কি স্থান বলা হয়, দেবস্থলী বলা হয়, ওইখানে পায়খানা পেশাবের ঘর করতে নাই, তাহলে দেবতাগণ অসন্তুষ্ট হবে, আর সেই ঘরের মধ্যে সদা সদা সর্বদা কি হবে, ঝগড়া হবে। হ্যাঁ, ওই জন্য দেব ওই স্থানকে বলে ঈশানকণ বলা হয়েছে। এদিকে উত্তর আর পূর্ব মাঝে যে কোণ ওকে বলা হয় কি কোণ বলা হয়, ঈশানকণ। ঈশানকণের অধিষ্ঠাত্রী দেবতাগণে থাকেন, এই জন্য শিবজিও এইখানে বলে দিলেন, জানি পূর্ণমাসী দেবী বললেন যে আপনি এইখানে গিয়ে বসুন। এখন সুন্দর রূপ ধারণ করে, গোপী রূপ ধারণ করে এখানে বসেছেন। এখন কৃষ্ণ কি করেছেন, বংশীবাদন করেছেন, নিত্য প্রত্যহ রাশি হয়। হ্যাঁ, নিত্য রাস হয়, একদিন হয় একদিন হয় না, যেমন আপনারা একদিন কথা শুনেন আর পরের দিন কথা শুনেন না, একবেলা শুনেন আর একবেলা বাজার করেন, তাই না, কেনাকাটি করেন। হ্যাঁ, আর একবার আপনারা ওই মন্দির দেখ, প্রেম মন্দির দেখা তো ভালো, তো প্রেমের মন্দির সেখানে দেখতে হবে না, কে বলে, হ্যাঁ ভালো ভালো মন্দির দর্শন করুন, কি জন্য এসছেন, ঘরে ফিরে গেলে বলে কি দর্শন করেছ, হ্যাঁ প্রেম দর্শন, প্রেম মন্দির দর্শন করেছে কি না, হ্যাঁ দর্শন করুন, ওতে কি আছে, করুন দর্শন ভালো করে। আচ্ছা শুনুন, কথা শুনুন, কি বললাম, এখন শিবজিকে ওই কোণের মধ্যে বসিয়ে দিলেন। এখন কৃষ্ণ যেমন নিত্য প্রত্যহ যেমন রাসের জন্য কি করেন, গোপীগণকে আহ্বান করেন, নিসম্ম গীতম তদনঙ্গ বর্ধনম ব্রজস্ত্রিয়। সুখদেব গোস্বামী সুখদেব গোস্বামী পাদ পড়লেন, হে মহারাজ পরীক্ষিত শোন, কৃষ্ণ কি করলেন, বংশীবাদন করলেন। এখন আমাদের আচার্য পাদগণ বলছেন, এইখানে একটু প্রিফেসের মধ্যে বলা হয়েছে, কৃষ্ণ যখন 6 বছরের ছিলেন তখন তিনি গোপীগণের বস্ত্র হরণ করেন। হ্যাঁ, ওই যে চিরঘাট রয়েছে, দুইটা চিরঘাট রয়েছে, চিরঘাট মানে চির মানে এই কপড়া, যেগুলো বস্ত্রকে হরণ করেছিলেন। এইখানে আপনারা ওই দিন যে ঝাড়ুমণ্ডল যাওয়ার আগে যে স্থানটা ছিল ওইখানে চিরঘাট বলা হয়, আর একটা চিরঘাট রয়েছে, কালকে আমরা যেখানে যাব ওইখানেও চিরঘাট রয়েছে, ওইখানে কৃষ্ণ গোপীগণের বস্ত্রগুলো নিয়ে গাছের উপরে উঠে চড়ে গেছিলেন, ওই জন্য বান্দরগুলো আছেন ওই করে ওরা, ওই দেখুন উঠে গেছে। এখন কি জানেন, চিরহরণ কথা ওখানে বলা হয়েছে। এখন কি হয়েছেন জানেন, তখন কৃষ্ণ গোপীগণকে বলেছিলেন যে আগামী শরৎ পূর্ণিমাতে হে গোপীগণ তোমাদের মনোরথ আমি পূর্ণ করব, কিন্তু 6 বৎসর হয়ে গেল, যখন 7 বৎসরের সময় ইন্দ্র ব্রজের মধ্যে উৎপাত করলো, বর্ষা করতে আরম্ভ করলো, এই জন্য কৃষ্ণ ব্রজবাসী গণকে রক্ষা করবার জন্য বিশাল গিরিরাজ গোবর্ধনকে উঠিয়েছিলেন। বলো গিরিরাজ মহারাজ কি, কাল আমরা ওই জন্য গিরিরাজ গোবর্ধনে যাব। এখন গিরিরাজ গোবর্ধন উঠিয়েছিলেন, তাহলে আর 6 বৎসরে 7 বৎসরের সময় হয় নাই, তাহলে 8ম বর্ষের বয়সে মানে 8 বছর যখন হয়েছেন, তখন কৃষ্ণ গোপীগণকে যে বচন দিয়েছিলেন যে আমি তোমাদের সমস্ত মনোরথ পূর্ণ করব, তখন 8 বৎসরের সময় কৃষ্ণ কি করলেন, প্রাতকালে কেবল গোপীগণ কি কৃষ্ণ কি করলেন না, সেই সময় পূর্ণিমার দিন, শারদ পূর্ণিমা, সেই পূর্ণিমার সময় রাত্রির সময় কি করলেন, বংশীবাদন করলেন।
এই বংশীবাদন করলেন, বংশীবাদন করে যখন গোপীগণ এখানে এসেছেন, এ বলছেন কৃষ্ণ যখন বংশীবাদন করেছেন সমস্ত গোপীগণ মনে করছেন যে কৃষ্ণ আমাকেই ডাকছে। হ্যাঁ, কেননা ওই বংশীর যে ক্লিম শব্দটি ছিল সেই ক্লিম শব্দটার মধ্যে কি রয়েছে, এক এক গোপীর নাম রয়েছে, আপনারও নাম রয়েছে সেখানে। হ্যাঁ, কিন্তু আপনি যাচ্ছেন না, আমাদের আচার্য পাদ বলছেন আপনাকেও কৃষ্ণ ডাকছেন, আমাকেও ডাকছেন, ওনাকেও ডাকছেন, ওনাকেও ডাকছেন, তাহলে আপনারা যাচ্ছেন না কেন? গোপীগণ এসেছিলেন বলে আমরা সকলে কানের মধ্যে তুলো দিয়ে বসে আছি, ওই জন্য শব্দ শুনতে পাচ্ছি না। তার মধ্যে কি বলছেন, আমাদের অনেক প্রকার বিষয় বাসনা আমাদের কানটাকে ভরে রেখেছে, কানটা বন্ধ করে রয়েছে, এই জন্য নর্তমদাস ঠাকুর, নর্তমদাস ঠাকুর বলেছেন আর কবে নিতাই চাঁদের করুণা হবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রীবৃন্দাবন। এই জন্য বলছেন বিষয় বাসনা রূপী তুলা, তুলা বলে তো রুই, এইটা কানের মধ্যে, দুই কানের মধ্যে এয়ার ফ্রাক্ট হয়ে বসে আছে, এই জন্য আমরা শুনতে পাচ্ছি না। কিন্তু গোপীগণের কানগুলো কি ছিল, না খোলা ছিল, দরবাজার যেমন খোলা থাকে গরমের সময় বাংলায়, আমরা কি করি, আমাদের তো এসি নাই, ওই আমরা দরবাজা খুলে রাখি, হাওয়াটা এদিক থেকে আসে ওদিক থেকে চলে যায়, ঠিক তদ্রূপ গোপীগণের কানগুলো খোলা ছিল। হ্যাঁ, সেই কৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করার সঙ্গে সঙ্গে হ্যাঁ সমস্ত গোপীগণ তারা গৃহ কার্য আদি ত্যাগ দিয়ে যে যে অবস্থায় ছিল সেই অবস্থায় তারা এইখানে এসে উপস্থিত হলেন। এই যে বলে নিসম্ম গীতম তদনঙ্গ বর্ধনম ব্রজস্ত্রী, হ্যাঁ এইখানে গোপীগণ এলেন। এখন গোপীগণ যখন এসছেন তখন কৃষ্ণ তাদের অনেক প্রকার হাস পরিহাস করেছে, হাস পরিহাস করার পর একটা কথা কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, দেখো আজ আমার রাসের মধ্যে আনন্দ হচ্ছে না, কেন না? এই রাসের মধ্যে না জানি কোন এক বিজাতীয় বস্তু, বিজাতীয় ব্যক্তি বসে আছে। তখন গোপীগণ বললেন আমরা প্রতিদিন তো আসি এখানে, আমরা তো ওই গোপী আছি, হ্যাঁ সব গোপী আপনারা আছেন কি না, সবই তো একই আছে, কেউ তো পাল্টাইনি, সব এক গোপী আমরা সবই তো আছি, সব গোপী ললিতা বিশাখা থেকে আরম্ভ করে চন্দ্রাবলী থেকে আরম্ভ করে, কেন এই রাসকে বলা হয় পঞ্চায়েতির, পঞ্চায়েতী রাস বলা হয়, এই রাসের মধ্যে সমস্ত গোপীগণের সমাবেশ হয়েছিল, শ্রুতিচরি মুনিচরি যৌধুকী অযৌধুকী জনকপুরী কন্যায়ে, হ্যাঁ রামচন্দ্র যখন জনকপুরীতে প্রবেশ করেছিলেন তখন রামচন্দ্রের সৌন্দর্য মাধুর্য দেখে সেই জনকপুরীর কন্যাগণ স্ত্রীগণ তারা রামচন্দ্রের প্রতি আকৃষ্ট হন, তখন রামচন্দ্র রামচন্দ্র তাঁদেরও দিয়েছিলেন আশীর্বাদ দিয়েছিলেন, এই রামলীলাতে তোমাদের আমি গ্রহণ করতে পারবো না, আমি যখন দ্বাপর যুগে কৃষ্ণরূপে প্রকট হব তখন তোমাদের আমি মনোবাঞ্ছা পূর্ণ করব। সেই সকল জনপুরী কন্যাগণ এই ব্রজের মধ্যে গোপীদেহ প্রাপ্ত করেন, তারা এখানে থাকেন, তারাও এসেছিল। ওই হ্যাঁ এখন কি করলেন, তখন কৃষ্ণ এই অনেক প্রকার স্বর্ণ সীতা আদি আপনারা শ্রবণ করলেন, সকল গোপীগণ এখানে এসেছেন, নিত্য সিদ্ধা সাধন সিদ্ধা সচ্চরি সব প্রকারের গোপীগণ মুনিচরি সব। এখন কৃষ্ণ বলছেন আমার রাসের মধ্যে আজ উল্লাস হচ্ছে না, আনন্দ হচ্ছে না, এইখানের মধ্যে আমাদের কি হয়েছে, কোনো বিজাতীয় বস্তু রয়েছে, বিজাতীয় কাকে বলে, একই ভাব সম্পন্ন না হলে তাকে বলা হয় বিজাতীয় বলা হয়। এখন গোপীগণ বলছেন আমরা তো সকলেই তো একই আছি, যেমন প্রতিদিন রাস হয়, আজ আবার কোন বিরা বিজাতীয়, কৃষ্ণ বলছেন তোমরা খোঁজো। তখন সমস্ত গোপীগণ কি করলেন, একত্রিত হয়ে তারা খোঁজ করতে লাগলেন, এই খোঁজ করতে খোঁজতে করতে হ্যাঁ ঢুঁড়তে ঢুঁড়তে ওই ঈশান কোণের মধ্যে এলেন, ঈশান কোণে দেখলেন একজন গোপী বসে আছে, দেখতে খুব সুন্দর গোপী। হ্যাঁ তখন আমাদের এই গোপীগণ জিজ্ঞাসা করলেন বাড়ি তোমার নাম কি, আর নাম বলতে পারিনি, হ্যাঁ আপনাদের নাম বলতে হবে কি হবে না, এক এক গোপীর নাম বলতে হবে, নাম কি, নাম বলতে পারিনি, আরে তোমার বাবার বাড়ি শ্বশুরালয় কি বলে, বাবার বাড়ি কোথায় তাও বলতে পারিনি, তোমার বিয়ে কোনে হয়ে কোথায় হয়েছে তাও বলতে পারিনি,
হ্যাঁ তোমার খসমের মানে তোমার পতির নাম কি তাও বলতে পারবে। তখন সমস্ত গোপীগণ বলছেন যে কৃষ্ণ যে বলেছিল যে এখানে বিজাতীয় ব্যক্তি আছে, তখন সমস্ত গোপীগণ বলছে এই বিজাতীয়। তখন কি করলো না, এইভাবে খুল চালতে লাগলো, গুল চাল, হ্যাঁ, আর চা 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 করতে লাগলো। তখন পূর্ণমাসী দেবে এসে বললেন যে দেখে মহাদেব, উনি রাস দেখার জন্য ইচ্ছা করেছিলেন, আমি একে গোপী মানে এই ব্রহ্মকুণ্ডের মধ্যে ডুবিয়ে একে গোপী চরিত দিয়েছি, কিন্তু এ কোন গোপীর নাম আর হয় নাই, দেই নাই। তখন একে বললেন, তখন কৃষ্ণের কাছে নিয়ে গেলেন। তখন শিবজি প্রার্থনা করলেন, তখন ভগবান কৃষ্ণ বললেন হে গোপ, হে মহাদেব, তুমি আজ থেকে আমাদের এই রাসস্থলীর বাইরে দ্বারপাল হয়ে থাকবে। হ্যাঁ, এই জন্য আবার বললেন যে কেউ রাসের মধ্যে প্রবেশ করবে তাকে প্রথমে তোমার কাছ তোমার পরিক্রমা জানি, তোমার প্রার্থনা আর তোমার কৃপা নিয়ে তবে রাসের মধ্যে প্রবেশ করতে পারবে। এই জন্য নাম দিলেন গোপীশ, কি বললেন, গোপীশ্বর মহাদেব কি। এই গোপীশ্বর মহাদেবকে পরিক্রমা করতে হবে, তিনি সন্তুষ্ট হলে তারপরে আমরা রাসের মধ্যে প্রবেশ করতে পারবো। একে বাবার দ্বারপাল, দেখুন যত বৈষ্ণবগণ রয়েছেন এই জন্য শিবজির কথা শাস্ত্রের মধ্যে বিশেষ রয়েছে। হ্যাঁ, একে শিবজি যত আপনি ধামে যাবেন, নবদ্বীপে ধামে যান, জগন্নাথপুরীতে যান আর বৃন্দাবনে আসেন, এই জন্য শিবের মহাত্ম্য বেশি রয়েছে। এই শিবজির যদি কৃপা না হয় তাহলে আমরা বাস্তব রূপে শুদ্ধ ভক্তির মধ্যে প্রবেশ করতে পারবো না। হ্যাঁ, আমরা ওই যে প্রথমে এলো না বনখণ্ডী দর্শন করে এলাম, ওইখানে কথাও তো বলা হয় নাই, ছোট জায়গা ছিল বলে। আমাদের সনাতন গোস্বামী পাদের সঙ্গে এই শিবজির সঙ্গে অত্যন্ত মিত্রতা ছিল, যেখানে যেখানে সনাতন গোস্বামী পাদ থাকতেন শিবজিও সেইখানে এসে উপস্থিত হতেন। সনাতন গোস্বামী পাদ নিত্য প্রত্যহ এই গোপেশ্বর মহাদেবকে দর্শন করবার জন্য আসতেন। হ্যাঁ, ওই দিন আমরা গেলাম যে কে বলে যে সনাতন গোস্বামী পাদ যে থাকতেন রাধা মদন মোহন, রাধা মদন মোহনের কাছে সনাতন গোস্বামী পাদ ওইখানে থাকতেন, ভজন কুটির দর্শন করলেন, ওইখান থেকে নিত্য প্রত্যহ শিবজিকে দর্শন করতে আসতেন। কিন্তু সনাতন গোস্বামী পাদ যখন বৃদ্ধ হলেন তখন আসতে পারেন, তখন শিবজি নিজে এখান থেকে গিয়েও তিনি সনাতন গোস্বামীকে দর্শন দিয়েছিলেন, ওই জন্য ওখানে বনখণ্ডে ওখানে শিবজি মন্দির দর্শন করলেন। এই জন্য আমি কেন বলছি না, শিবজি এমন পরম দয়ালু, এই জন্য শাস্ত্রের মধ্যে বলা হয়েছে বৈষ্ণবানাং যথাসম্ভু, যত বৈষ্ণবগণ রয়েছেন তার মধ্যে শিবজি হচ্ছেন প্রধান। এই জন্য এইখানে রাসের মধ্যে প্রবেশ করতে হলে এই গোপেশ্বর মহাদেবকে মহাদেবের আমাদের কৃপা প্রাপ্তি করতে হবে। হ্যাঁ, এই জন্য মন্ত্র রয়েছে, কি মন্ত্র রয়েছে, বৃন্দাবন বনিপতে সোম সোম মৌলে, এদিকে বলো সনন্দন সনাতন নারদ ইড্র গোপেশ্বর বজাব শ্রী রামজি পাত প্রেম নমো নমঃ। বেলপাতা চাড়িয়ে চড়িয়েছেন শিবজিকে, কি করতে হবে, বেলপাতা আর দুধ চড়াতে হবে, আরে ধুতরা চড়াতে হবে না, বেলপাতা আর ধুতরা, ধুতরা নেই দুধ, হ্যাঁ ভালো মহিষের দুধ নাই, গায়ের দুধ আসেন, এসব কি বলে সব ধুতরা খাওয়ার লোক সব, বেলপাতা, হ্যাঁ বেলপাতার যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। হ্যাঁ, বেলপাতা শিবের উপর চড়িয়ে দিন আর বলেন হে শিবজি আপনি আমাকে অনুগ্রহ করুন, আমি যেন এই রাসের স্থলের মধ্যে প্রবেশ করতে পারি। চড়াবেন আপনারা সকলে, পয়সার জন্য চিন্তা করবেন না, মাত্র 50 ফুট টাকা তো নিয়েছে, হ্যাঁ কত পয়সা কত দিকে চলে যাচ্ছে, ওইখানে চড়াবেন, হ্যাঁ তাহলে শিবজি প্রসন্ন হবে। হ্যাঁ, এই জন্য শিবজি তারপর এই জন্য বোঝেন যতক্ষণ আসছেন তখন এই যে শিব, এই জন্য আমাদের এখন গুরুদেবের সময় থেকে এখনো পর্যন্ত আমাদের এই নিয়মটা চলছে, আগে গোপেশ্বর মহাদেবের চরণ দর্শন তার কৃপা তারপরে এই রাসস্থলীর মধ্যে প্রবেশ। হ্যাঁ, এইখানে যে এখানে রাস হয়েছিল, রাসের মধ্যে সুন্দর কথাগুলো রয়েছে, যত
দুই প্রকার শাস্ত্রের মধ্যে অনেক রাসের কথা বর্ণন হয়েছে, হ্যাঁ, কিন্তু তথাপি মুখ্য দুই রাসের কথা বৈষ্ণবগণ বলে থাকেন। একটা হচ্ছে শারদীয় রাস, যাকে পঞ্চায়েতী রাস বলা হয়। পঞ্চায়েতী মানে কি জানেন? মানে অনেক প্রকারের গোপীগণ যেখানে উপস্থিত হয়েছিলেন তাকে বলা হয় পঞ্চায়েতী রাস বলা হয়। আর একটা রাসের কথা বলা হয়েছে, যাকে বলা হচ্ছে বাসন্তিক রাস। সেই রাসটা হয়েছিল বসন্তকালের মধ্যে, হ্যাঁ, সেই রাসটা হয়েছিল কোথায়? নগরীরাজ গোবর্ধনের তটদেশে, হ্যাঁ, সেইখানে হয়েছে। যাকে আমরা কাল না কবে যাব, ওইখানে একাদশীর দিন রেখেছে, ওখানে পরিগ্রাম চন্দ্র সরোবর, ওইখানে সুন্দর অপূর্ব স্থান রয়েছে। ওই স্থানের মধ্যে হয়েছিল কি রস? বাসন্তিক রাস, বসন্তকালে রাস। আমাদের মহাকবি জয়দেব গোস্বামী পাদ এই বাসন্তিক রাসের মহিমা বর্ণন করেছেন। আর এইখানে যে রাসের কথা বলা হচ্ছে শারদীয় রাস বা পঞ্চায়েতী রাস বলা হয়, এই রাসের কথা শ্রীল ব্যাসদেব গোস্বামী পাদ শ্রীমদ ভাগবতের মধ্যে বর্ণন করেছেন, যে কথা সুখদেব গোস্বামী পাল পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছিলেন। এই রাসের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, হ্যাঁ, এইখানে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। একটা সুন্দর কথা বলি,